চারদিকে কালো ধোঁয়া, মানুষের ছুটোছুটি। জীবন বাঁচাতে আগ্নেয়গিরি থেকে যত দূরে যাওয়া যায় সেই চেষ্টা করছেন ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের বাসিন্দারা। স্থানীয় সময় রোববার হঠাৎ সক্রিয় হয়ে ওঠে দেশটির সুমেরু আগ্নেয়গিরি। ছড়িয়ে পড়ে কালো ধোঁয়া, এর সঙ্গে বিষাক্ত গ্যাসে ছেয়ে যায় গোটা এলাকা। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে আশপাশের লোকালয়ে। আগ্নেয়গিরির লাভা বিস্তৃত হতে পারে 50,000 ফুট পর্যন্ত, তবে এতে কোনো সুনামি শঙ্কা নেই বলে জানিয়েছে জাপানের আবহাওয়া অধিদপ্তর। বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে বাঁচতে এরই মধ্যে সর্বোচ্চ সতর্কতা জারি রয়েছে জাভা দ্বীপে। আগ্নেয়গিরি থেকে সাধারণ মানুষকে 8 কিলোমিটার দূরে থাকার নির্দেশ দিয়েছে স্থানীয় প্রশাসন। নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে 2000 মানুষকে। গেল বছরও ডিসেম্বরেই দেশটির রাজধানী জাকার্তা থেকে 850 কিলোমিটার দক্ষিণ পূর্বে একইভাবে টগবগিয়ে উঠে আগ্নেয়গিরির লাভা। এতে প্রাণ হারিয়েছিল অর্ধশতাধিক মানুষ। এছাড়াও গেল 200 বছরে বেশ কয়েকবার সুমেরু আগ্নেয়গিরির সক্রিয়তা বেড়ে যাওয়ার রেকর্ড রয়েছে। শুধু ইন্দোনেশিয়ায় নয়, যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জের মানোলোয়ায় নদীর মতো বইছে আগুনের লাভা। গেল এক সপ্তাহ ধরেই চলছে উদগীরণ। ইতোমধ্যে মানোলোয়ার প্রধান সড়কের খুব কাছাকাছি চলে এসেছে লাভার আঁচ। সতর্কতা উপেক্ষা করে ভয়াবহ এই অগ্ন্যুৎপাতের দৃশ্য উপভোগ করছেন অনেকে। It's just pretty amazing that we get to see it in our lifetime. Not many people have, and it's just spectacular to see Mauna Loa. She is a massive volcano, but it's a humbling experience to get to see, once in a lifetime potentially opportunity. এর আগে 1984 সালে প্রশান্ত মহাসাগর থেকে 4000 মিটার উপরে উঠে যায় বিশ্বের সবচেয়ে বড় সক্রিয় এই আগ্নেয়গিরি। জাহানারা ভুঁইয়া, এখন বিশ্ব।